রাধে রাধে এভরিওয়ান অ্যান্ড ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্লগ। আজ যেহেতু শিবরাত্রি তাই সকাল সকাল ফ্রেশ হয়ে চলে যাচ্ছি পাশের গ্রামে পুজোর ফুল আর বেলপাতা আনতে। বর্ষায় এই বৃষ্টিটা পুরো ভেঙে যাচ্ছে আর আমার সাথে যাচ্ছে পাশের বাড়ির একজন, নাম নিকিতা। যারা যারা আমার সরস্বতী পূজার ব্লগটা দেখেছো তাদের হয়তো মনে আছে আমরা এখানে প্রসাদ খেতে এসেছিলাম আর মণ্ডপটা এখনো রয়েছে। আমরা পৌঁছে গেলাম, এই গাছ থেকেই আমরা বেলপাতা তুলবো। প্রথমেই একটা বেল পেড়ে নিলাম, তারপর তুলে নিলাম কিছু বেলপাতা। আর এখানে কি সুন্দর কিউট কিউট দুটো গরু বাঁধা রয়েছে। ওই গাছটায় বেলপাতাগুলো খুব একটা ভালো ছিল না, তাই চলে এলাম এখানে। নিকিতা লাক্সি দিয়ে কিছু বেলপাতা পেড়ে নিল আর আমি তুলে নিলাম কিছু ভ্যাটের ফুল। এখন চলে যাচ্ছি বাড়ি। যাওয়ার পথে এই দিদির কাছ থেকে একটা পেয়ারা নিলাম আর এই গরুটা আমাদের রাস্তা আটকে রেখে দিয়েছে। বাড়ি এসে ভালো করে ফুল বেলপাতাগুলো ধুয়ে নিলাম, তারপর স্নান সেরে চলে এলাম পুজো দিতে। প্রথমে তো গোপালকে স্নান করিয়ে নিলাম, তারপর পুজো শেষ করে মন্দিরে যাওয়ার জন্য পুজোর থালাও গুছিয়ে নিলাম। এখন চলে যাচ্ছি মন্দিরে, আমার সাথে যাচ্ছে নিকিতা। মন্দিরে চলে এলাম, তারপরে এখানে পুজো দিয়ে এখন যাচ্ছি বাড়ি। আর আজকে রৌদ্রটাও বেশ সুন্দর উঠেছে আর চারিদিকে এই সবুজ বাগানগুলো দেখতে অনেকই সুন্দর লাগছে। আর এই সাইডে রয়েছে সর্ষে ক্ষেত। এটা আমাদের পুরাতন বাড়ি, এটা হচ্ছে পুরাতন মন্দির আর এখানে আমরা থাকতাম। এখন বাচ্চাগুলো খেলা করতেছে, আমরা এখন এখানে থাকি। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা দিয়ে আমি পুজোর থালা গুছিয়ে নিলাম। দেন আমরা চলে এলাম সবাই মন্দিরে। সবাই এখানে একবার করে আরও জল ঢেলে নিলাম, তারপরে মন্দিরে কিছুক্ষণ ওয়েট করছিলাম। এখন পুজো হবে কারণ চতুর্দশী লেগে গেছে, পুজোটা করবে দাদা। পুজো শেষ হয়ে এখানে সবাই আরেকবার করে জল ঢেলে নিল, আমিও ঢেলে নিলাম। এবার ঢালাতে আমাদের 3 প্রহর কমপ্লিট হয়ে গেল। তারপরে একবারে সকালে ঢাললে 4 প্রহর হয়ে যাবে। এখন সকাল 5:45 মতো বাজে। আমি তাড়াতাড়ি স্নান করে পুজো সেরে নিয়ে থালা গুছিয়ে নিলাম। এখন আমরা যাচ্ছি আবার মন্দিরে। আমার সাথে যাচ্ছে আমার ছোট ভাই মানে রিজু, আর এখানে আমার বড় ভাই মানে শুভমও এসেছিল মন্দিরে পুজো দিতে। তো আমরা সবাই চলে আসলাম, এখানে আরও অনেকে জল ঢালতে এসেছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবে সবাই।